ওরে টুকটুকির মা খালি চুল কডা পাইয়ে গেছে বাতাসে। এ খালেক মামু এ ঠাটা ভাঙার ওদি কোন যাচ্ছাও একটু বইসো একটু জিরো যাও। এই তো বাপ বলছি রোদ পড়ছে কিন্তু মন তো মানছে না, মন আঁকুপাকু করে, বয়স হয়ে গেছে, এদিক ওদিকে একটু ঘুরি ঘুরি বেড়াচ্ছি। তুই যখন বললি তো একটু বসি একটু জিরে যাই। কত আর বয়স হয়ে গেছে, আর মাদানে আর বসতে পারিনি। ও আল্লাহ, চাচা বয়স তো হয়ে গেছে, তা তোমার দিনকাল যাচ্ছে কিরকম? আর বাবা দিনকালের কথা আর কইস নে, বয়স হয়ে গেলি আর দিনকাল কি আর সেভাবে আর যায়? কেন মামু, এই বয়সের সাথে দিনকালের আবার কি সম্পর্ক? একটু ভেঙে চুরি বলো দেন, একটু শুনে। কি ভেঙি চুরি আর কি বলবো তোকে, বল তাহলে শোন একটু। এই যে বছরকের একটা দিন গেল, সবাই দেখ গোশ ওপর দিয়ে ঢুকুচ্ছে, তল দিয়ে বের করছে, কিন্তু আমি তো সেটা পাচ্ছি না। আমার যে বয়স হয়ে গেছে, আমার বয়সের জন্য আমি তো কোনো কিচ্ছুই পারিনি, না পারি নড়ি শুই, কোনো দিকতে আমার শান্তি নেই। তাই এই যে এই ভরা দুপুর বেলা আমি কোন ঘুরি ঘুরি বেড়াচ্ছি। আহা চাচা, তাহলে তো খুব দুঃখজনক ব্যাপার তোমার এটা। তুমি গোশ খাইতে পেলে না এক পিসও, এটা তো খুব খারাপ লেগেছে গো। আচ্ছা চাচা, তুমি গোশ খাওয়ার কথা বাদ দাও। আমি এই শুনেছি এই মানুষ নাকি আর বয়স হয়ে গেলে আর কোনো কিছু হাতছাড়া করতে চায় না। তা তুমি এই দিন দুপুর বেলায় ব্যাগ নিয়ে ঘুরছো, ব্যাগের ভিতরে কি রয়েছে চাচা? আরে বাপ, তুই আবার প্যাকেটের কথা বললি, আমার তো আবার পানের নিশা লেগে, আমি একটা পান বের করে খেয়ে নিই। বয়স হয়ে গেলি আর কোনো কিছুই আর ভালো লাগে না। আমার এই প্যাকেটের কথা বললি, আমার এই প্যাকেটে একটা খাতা আছে, দলিল পত্র আছে, অনেকিরাম পাবো, কখন কি করব, পুরো নোট করা আমার ওতে একবারে, বুঝেছিস? পুরো নোট করা থাকে আমার এতে, সব হিসিব টিকিস থাকে। বয়স হয়ে গেলে যা হয়। এ ভাই, এই তোরা যে আমার বলিস যে আমি মগা, আমার নাই কোনো বুদ্ধি নেই, আমি যে কি কি পারি তা জানিস? দেখবি ওই চাষার এক্ষুনি পোঁয় কাটি দেবো, চাষ আমার পর রেগে যাবে। দেখবি একটা জিনিস খালি দেখবি, শুধু বল, দেখবি বল, দেখবি। এই তুই যা করবি একটু ভেবে চিন্তি করিস, তোর তো আবার বুদ্ধির শেষ নেই। যেখানেই বুদ্ধি খাটাইস সেখানেই বাংলা খাপ খাইস। আরে দূর, খাপ খাবো কেন? আমি না শুধু চাষার একটু রাগাই দেবো, দেখ কিরাম করে রাগাই দেবো। চাষা, বল বাপ। তুমি কি খাচ্ছাও? এই যে বাপ, আমি একটা পান খাইছিলাম। চাষা, ও আমি বুঝে গেছি, ও আমার আর বুঝতে একটু বাকি নেই, ও সব আমি ঠিক মতনই বুঝে গেছি। কেন বাপ, তুই এই পান খাওয়ার মধ্যে এবার তুই কি বুঝলি বল দিন আমার একটু। ওর বুঝতে বাকি থাকে, ও তুমি ওই সুপার দোষে ঘাতুনি খাও, বুঝলে? তুমি সুপার দোষে ঘাতুনি খাও। হ্যাঁ, সুপার দোষে আমি ঘাটনি খাই নাকি? এই ধর দিন, এই দুরু, এর আগে ভর দুপুর বেলা পাইনি। এই আমার নাকি সুপার দোষ নাকি দেয়? এই সুপার দোষ, এই তুই মানে চার পাচ্ছি নি, হাতের দোষ। ওই দেখো, যা বললাম তাই হইল। আমি বললাম একটু ভেবে চিন্তি করি, যা করবি সেই বাংলা সাপ খাইলো। না, এ সবার সামনে আইজ গিয়ে আবার মাইরটা দিলে, আইজ আবার মান সম্মানটা গেল রে। চাচার একটু বুঝাই বলি। চাচা, তুমি বড় বিষয়টা একেবারে না বুঝিয়ে আমার ঠাপ দিলে না। আগে তো বিষয়টা বুঝবো আমি তোমার কি বলতে চাইছি, তুমি অমনি না বুঝে উঠে পরে মেললে বাংলা ঠাপ। হ্যাঁ, আমি তোর কি ভুল বুঝলাম? তুই আমার কাছে জিজ্ঞেস করলি যে চাচা তুমি কি খাচ্ছাও, আমি তো তোর খুব ভালোভাবেই বললাম যে বাপ আমি এই যে আমি পান খাচ্ছি। তা তুই ঢিম করি বলি দিলি যে তুমি চুপার দোষে গাতুনি খাও। তা কে কি, আমি কি চুপা করি, আমি মানুষের সাথে কি চুপা করি? হ্যাঁ, তুই তো দিলি আমার এই ভরা দুপুর বেলা আমার মটকাটা গরম করে এই একবারে। তা তুমি তো ভুলে বুঝলে বাড়া, ভুল বুঝলে না কি করলে? তোমার আমি কলাম চাচা তুমি সুপার দোষে ঘাতুনি খাও, কিন্তু এই কথাটা আমি কেন বলেছি সেই ব্যাখ্যাটা তো তুমি নিলে না। তুমি না নিয়ে আমার ভুল বুঝি এসে পর মাথায় বাংলা ঠাপ দিয়ে দিলে, আমার লাগেনি মনে হচ্ছে? শোনো চাচা, তোমার আমি ওই কথাটা কেন বলেছি, সুপার দোষে ঘাতুনি খাও, অর্থাৎ তুমি মুরব্বী মানুষ, তোমার গালে নেই দাঁত, তুমি পান্ডা এরকম করে বেটি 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 খাচ্ছাও। তাই আমি তোমার একটু অ্যাঙ্গেলে বলার চেষ্টা করেছি যে চাচা
তুমি সুপার দোষে ঘাতুনি খাও, তাই তুমি বড় ভুল বুঝে আমার মেললে। উফ, আরে বাপ, আমি আসলেই তো ভুল করেছি। বাবা আমার মাফ করে দে, মাফ করে দে। আমি বুঝতে পারিনি, মুরব্বী মানুষ কি করি ফেলি, মাথা হয়ে যায় এক ভাব গরম। মাফ করে দে বাপ, মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে। মা আপনাকে খাও কাজে আমার বাংলা ঠাপান ঠাপাই এখন কাছে মাফ করে দাও। মা আমার বাড়াই করবেন। হ্যাঁ, আল্লাহ জীবনে তো ভালো করবেন, আমি অভিশাপ দিয়ে গেলাম। থাকো তুমি, তোমার আল্লাহ ভালো করবে না, শুনি না কথা। Check the mic and make sure it sound right, boys.